ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। এই কথাটি বলেছিলেন আবুল কালাম আজাদ নামে আমার এক প্রিয় ভাই। মেট্রো রেলের বিয়ারিং প্যাড ভেঙে আবুল কালাম আজাদের হয়ে গেল মৃত্যু। এরকম মৃত্যু যেন আর কখনো কারো না হয়, ওই উপরওয়ালার কাছে আমরা এই প্রার্থনাটাই করি। আবুল কালাম আজাদ ভাইয়ের জন্য সরকার পক্ষ থেকে দিয়েছিল 5 লক্ষ টাকা এবং একজন ব্যক্তির চাকরির নিশ্চয়তা। আমরা এরকম সরকারকে সবসময় স্যালুট জানাই।